আসসালামু আলাইকুম। বিডিগ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকে এসে হাজির হয়েছি পাবনা জেলার সুজানগরে। আজ এসেছি অন্যরকম একটা বিষয় দেখার জন্য। আজ আমরা দেখব কালিম পাখি লালন পালন। এই কালিম পাখি লালন পালন করছেন একজন শিক্ষার্থী। তিনি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে লেখাপড়া করছেন। মোহাম্মদ গোলাম রসুল ভাই। গোলাম রসুল ভাই একজন ছাত্র, পাশাপাশি লালন পালন করছেন শখের বশে কিছু কালিম পাখি। তো কালিম পাখি কী কারণে লালন পালন করা হয় সেই বিষয়টা জানার জন্য আমরা চলে আসছি আজকে গোলাম রসুল ভাইয়ের কাছে। আর কালিম পাখি লালন পালন কি আসলেই লাভজনক বা এর ভবিষ্যৎ কি সেই বিষয়টাও জানবো আজকে গোলাম রসুল ভাইয়ের কাছ থেকে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কালিম পাখি লালন পালনের বিস্তারিত, কালিম পাখির খাবার, বাসস্থান এবং বাণিজ্যিকভাবে কালিম পাখি লালন পালন করে কতটুকু সফল হওয়া যায় সমস্ত বিষয় জেনে নেব আজকে গোলাম রসুল ভাইয়ের কাছ থেকে। তো চলুন বন্ধুরা, কথা বলি গোলাম রসুল ভাইয়ের সাথে। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। আপনি তো আমরা যতটুকু জানি একজন ছাত্র। জি ভাই। কোথায় পড়ালেখা করতেছেন? আমি ঢাকাতে লেখাপড়া করি। আমরা যেটা শুনলাম টেক্সটাইলে। জি জি, টেক্সটাইলে। এখন ছুটি? জি, এখন মানে এক্সাম শেষ, বাসায় আসছি। আচ্ছা, তো আপনি শখের বশে কি লালন পালন করতেছেন এখন? শখের বসে যে কালিম পাখি লালন পালন করতেছি। কতগুলো আছে এখন? এখন 8-9 পেয়ারের উপরে আছে। এগুলো অ্যাডাল্ট? হ্যাঁ, সম্পূর্ণ অ্যাডাল্ট। আর বেবি? বেবি আপনার 40 পিস আপ, বিভিন্ন বয়সের বেবি। আচ্ছা, তো ভাইয়া আপনি তো পড়ালেখা করেন, ঢাকাতে থাকেন, বাসায় এগুলো দেখাশোনা কে করে তাহলে? এগুলো আব্বু আম্মু দেখাশোনা করে, আর এগুলো তো আসলে দেখাশোনা খুব একটা ঝামেলা নাই, মানে একদম সিম্পল। এটা তো একটা বন্য প্রাণী আমরা ধরতে পারি, তাই না? পাখির ভিতর বন্যই তো এটা। জি জি জি। গৃহপালিত ছিল না আগে? না, এটা এখন গৃহপালিত হয়ে গেছে। হয়ে গেছে না? জি জি। আচ্ছা, এত প্রাণী থাকতে আপনার এই কালিম পাখি লালন পালনের প্রতি মানে ইচ্ছা কেন আসলো? আসলে এই পাখিটার কালারটা অনেক ভালো লাগে আমার, আর এটা অন্যান্য পাখির মতো না, এটা আপনার উন্মুক্তভাবে হাঁস মুরগির মতো ছেড়ে দিয়ে লালন পালন করা যায়। এজন্য আমার এটার উপরে এটা লালন পালন করতে খুব ভালো লাগে। যখন আপনি এটা লালন পালন শুরু করলেন, এই বাচ্চা তো আর খুব একটা সহজলভ্য ছিল না, তখন কিভাবে সংগ্রহ করছিলেন বা কি মনে করে সংগ্রহ করছিলেন? তখন এই তো মানে দেখতে অনেক ভালো লাগে এটা আমার, তো ভাবলাম যে নিয়ে আসি। আমি আনার পরে প্রথমে এক জোড়া আনলাম, আনার পরে একটা জোড়া? জি জি, এক জোড়া আনলাম, আনার পরে ওটা ডিম বাচ্চা করলো। পরে আমি আরো কিছু নিয়েছি ওইখান থেকে। নেওয়ার পরে তো মোটামুটি দেখি ভালোই ডিম বাচ্চা করছে। এখন তো ছোট পরিসরে দেখতেছেন, আমি আসলে এগুলো আসলে অনেক বড় পরিসরে করার চিন্তা ভাবনা আছে আর কি। ও, এখন তো শৌখিন পর্যায়ে আছে, এটাকে বাণিজ্যিক পর্যায়ে নিয়ে যাওয়ার চিন্তা আছে? নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছি। এদেরকে যে লালন পালন করতেছেন, এদের খাবার দাবার কি বা কিভাবে লালন পালন করতে হয়? অতিরিক্ত কোনো যত্ন কি নিতে হয়? না, অতিরিক্ত কোনো যত্নের আসলে প্রয়োজন নেই। আর খাবার দাবারটা আপনার ধান খায়, গম খায়, ব্রয়লার ফিড খায়, মানে এরা সম্পূর্ণ যে কোনো ধরনের খাবারই খায়। মানে গৃহপালিত হাঁস মুরগি যেরকম ওরকমই ভাত খাবে, মানে এরা সব ধরনের খাবারই খায়। এরা কতদিনে ডিম দেয় বা কতদিনে বাচ্চা ফুটায়, বা আপনি কিভাবে এদেরকে বাচ্চা ফুটাচ্ছেন? আমি মানে মাঝে মাঝে 2-1 জোড়া এমনি ফুটাই, আর বেশিরভাগ আমি ইনকিউবেটরে ফুটাই বাচ্চাগুলা। ডিম দেয় কতদিনে এরা? ডিম দেয় আপনার 8 মাস 9 মাস এরকমটা হলে ডিম দেয় এরা। একসাথে কতগুলো ডিম পারে? আমি সর্বোচ্চ 14 পিস পর্যন্ত পাইছি। সবগুলো আপনি ইনকিউবেটরেই জি, ফুটান? সবগুলো ইনকিউবেটরে ফুটাই। আর ওরা যদি মানে প্রাকৃতিকভাবে ফুটায় সেই ক্ষেত্রে কতদিন সময় লাগে? প্রাকৃতিকভাবে ফুটাইলে আপনার 23 থেকে 24 দিন। আচ্ছা, 2-1 দিন মানে এরকম কম বেশি কিছুটা হয়। জি জি। গোলাম রসুল ভাই, আপনাদের এলাকাটা তো অনেক চমৎকার, চারিদিকে বিল। জি ভাই, অনেক চমৎকার। অনেক চমৎকার, একদম গ্রামের একদম ন্যাচারাল পরিবেশ। জি জি জি। আচ্ছা, বর্ষার সময় পানি থাকে না? হ্যাঁ, বর্ষার সময় পানি থাকে এখানে। আচ্ছা, তখন কি আপনার এই কালিম পাখির বাচ্চাদেরকে এই বিলে ছেড়ে দেন নাকি? ওরা সবসময় ছেড়ে দেওয়াই থাকে, কিন্তু কোথাও যায় না এরা। ও, ঘরেই থাকে সবসময় না? ঘরে বলতে ঘরের সামনে, ঘরে এই দুটা মিলেই থাকে আর কি। বাহির দিয়ে একটু চলাফেরা করলো। এটা আপনার দেখা যায় যে ওই যে হাঁস মুরগি যেমন আপনার অনেক সময় দেখা যায় না বিছানার উপরে ডিম পারে, আমার কালিম পাখি কিন্তু বিছানার উপরে ডিম দিছে। তাই নাকি? জি জি। আচ্ছা, ও চমৎকার একটা মাচা করছেন, মাচার উপরেই বসে আমরা কথা বলি। ওকে। ওয়াও, চমৎকার পরিবেশ। বাচ্চা ফুটানোর পরে তারপরে এদেরকে কি যত্ন নিতে হয়? কোনো ভ্যাকসিন দিতে হয়? আপনি কোনো ভ্যাকসিন দিচ্ছেন? না, এদের আসলে কোনো ওষুধ বা কোনো ভ্যাকসিনের কোনো প্রয়োজন নেই। আমি অনেক দিন যাবতীয় এই পাখির সঙ্গে আছি, কখনো দেখি নাই যে আমার পাখি একটা কোনো অসুস্থ হয়েছে
বা মানে এরকম কোনো সমস্যাই হয় নাই আমার। তাই? জি, এটা আপনি কতদিন লালন পালন করতেছেন এই আমি পাখিটা? তো মানে 19 সাল থেকে 2 বছর প্লাস হয়েছে আমার আচ্ছা। লালন পালন করি। কোনো ভ্যাকসিন দেন নাই? না এটার কখনোই কোনো না? না আমি আরো অনেক তো ইয়া নিছি যে আসলে এর কোনো রোগ বেলায় আছে কিনা বা কোনো চিকিৎসার প্রয়োজন আছে কিনা। তা আমি অনেকজনের কাছে পরামর্শ নিয়েছি, জিজ্ঞেস করছি, তারা কারোর কখনোই কোনোদিন শুনি নাই যে মানে রোগ ব্যাধি আছে এই পাখির, মানে কোনো সমস্যা নেই এই পাখির রোগ ব্যাধি নিয়ে, কোনো আচ্ছা। টেনশন নেই। মানে প্রাকৃতিক ভাবেই ওরা বেড়ে উঠতেছে, হ্যাঁ। ওইভাবে বড় হচ্ছে, ওইভাবে খাচ্ছে, হ্যাঁ ঘুরতেছে। প্রাকৃতিক ভাবে সবকিছু। আচ্ছা, জাস্ট শুধু আপনারা একটু গৃহপালিত করে ফেলছেন। গৃহপালিত করে ফেলছি। আচ্ছা, আর তাছাড়া এই কোনো রোগ বালাইয়ের আর কোনো সমস্যা নাই। আপনি বাচ্চা তৈরি করতেছেন কৃত্রিম উপায়, ইনকিউবেটরে। ইনকিউবেটর কিছু আর এমনি আপনার পাখিও তা দিয়েও কিছু ফুটে। আসলে ইনকিউবেটর তো দেন যে কোনো ডিম ওই একই তাপমাত্রায় ফুটে, হয়তো কোনোটা আগে ফুটে কোনোটা পরে ফুটে। তো সেই ক্ষেত্রে বাচ্চা হওয়ার পরে যে একদিনের বেবি, একে লালন পালনের পদ্ধতিটা কি হবে? কতদিন পর্যন্ত কি খাবার দিতে হয়? এদেরকে সাধারণত ফিড খাওয়াই, মাছ খাওয়াই। এই ফিড আর মাছটাই বেশি দিই, মাঝে মাঝে দু একদিন ভাত টাত দেই। মুরগির ফিড? জি ব্রয়লার স্টার্টার। এটা কতদিন পর্যন্ত দিতে হয়? এটা আসলে 1 মাস পর্যন্ত দেই, আর দিলেও সমস্যা নেই, আপনি যতদিন দিবেন কোনো সমস্যা নেই এটা। আচ্ছা, আর মাছ বা অন্যান্য খাবার কতদিন পর থেকে? অন্যান্য খাবারে আপনার মানে ওটা বের হইলে পর্যন্ত ওরা খুব খাওয়ার পাগল। আচ্ছা, মানে ওরা খেতে পারে? হ্যাঁ ওরা খুব খাওয়ার পাগল। ওরা ওদের সামনে নিয়ে তো দিতে হবে, সামনে নিয়ে দিলে ওরা খেয়ে নেয় ওটা। ছোট ছোট মাছের পোনা দিয়ে দেয়? জি। আচ্ছা, আবার আবার বড় কিছু মাছ, আপনার বড় মাছগুলো যদি একটু কেটে টুকরো টুকরো করে দেওয়া যায় সেটার সমস্যা নেই, ওটাও খায়। তাহলে এরা বলা চলে তৃণভোজীও, আবার কিছুটা মাংসাশীও। জি সবই খায়? জি, এরা সব মানে আপনার দেখা যায় ঘাস টাস ও উদ্ভিদ কলমির কচি পাতা ওইগুলোও খায়। হ্যাঁ, দেখলাম ওই যে কচুরি পানার পাতা খাচ্ছে ওরা। জি এরা সব ধরনের কাঁচা সব খাবারগুলোই খায়। লালন পালন এদেরকে করতেছেন, এখন বাণিজ্যিকভাবে কত টাকা সফল হওয়া যাবে আপনার কি মনে হয়? বাণিজ্যিকভাবে আমার তো মনে হয় যে সফল ইনশাল্লাহ অলরেডি হয়ে গেছি। আচ্ছা, মানে আমার যে পাখি দেখতেছেন, আমার এর থেকে আরো বড় কিছু করার ইচ্ছা আছে আর কি। একটু বড় ঘর করব, আরো পাখি থাকবে। আচ্ছা, শুধু কি এই পাখিই থাকবে না অন্য কোনো? আমার এই কিছু পাখিটা থাকবে আসলে বেশি ভালো লাগে, অন্য কোনো পাখি আমার এতটা ভালো লাগে না। এই যে 2 বছর আপনি কালিম পাখি লালন পালন করতেছেন, এর ভিতর কি আপনি কখনো বিক্রি করছেন বা অন্য কিছু, বা কোথাও কেউ নিতে আসছে? হ্যাঁ এটা আমার পার্শ্ববর্তী এলাকা এবং অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। শুধু কি দেখতে না না সংগ্রহ করতেও আসে অনেকে। আবার মানে বলে যে ভাই আমার অমুক জায়গায় পাঠিয়ে দেন, তো আমি তাদের ইয়েতে পাঠিয়ে দিই গাড়িতে। এই পাখিটা যারা লালন পালন করতেছেন, আপনি যেমন করতেছেন, এটা কি জন্য পালন করবে? খাওয়ার জন্য না শুধু শখের জন্যই? না এটা আসলে পাখি তো ভাই আসলে খাওয়ার মতো জিনিস না, আপনার খাওয়ার জিনিস তো অনেকগুলাই আছে। এগুলো আসলে শৌখিনতার দিক দিয়ে চিন্তা ভাবনা করতে হবে, যে খাবার চিন্তা ভাবনাটা আসলেও মানে না করাটাই ভালো। ও, এটা শুধু শৌখিনভাবে লালন পালনই হবে? জি শৌখিনভাবে লালন পালন হবে। এটা হয়তো বা যখন বাংলাদেশে অ্যাভেলেবল হয়ে যাবে তখন হয়তো তখন মূল্য হয়তো যদি কমে আসে, জি তখন হয়তো খাওয়া যাবে। পূর্ণাঙ্গ যে কালিম পাখিগুলো হয় কেমন ওয়েট আসে? এটার ওয়েট আপনার 800 গ্রাম 900 গ্রাম বা 1 কেজি পর্যন্ত ওয়েট আসে। মেল ফিমেলে কি কোনো পার্থক্য হয়? না, মেল ফিমেলে দেখতে একই রকম, সবকিছুই একই, কিন্তু ওদের ডাকটা একটু ভিন্ন রকম। মানে দুইটা, একটা পুরুষটা একটু মোটা কণ্ঠে ডাকে এবং মহিলাটা চিকন কণ্ঠে ডাকে। আচ্ছা, এটা আপনারা আইডেন্টিফাই করতে পারবেন? জি আচ্ছা, ধরেন কেউ আপনার কাছ থেকে এই পাখি সংগ্রহ করতে আসবে, সেক্ষেত্রে তো আপনাকে একটা মেল ফিমেল দিয়ে পেয়ার করে দিতে হবে। হ্যাঁ অবশ্যই মেল ফিমেল দিবে, এবং আমার বাচ্চারাও মেল ফিমেল আমরা বুঝতে পারি, মানে এটা আপনারা বুঝতে পারেন না? জি কিন্তু এমনি অন্য কেউ বুঝবে না। যারা এর সাথে একটু সংস্পর্শে থাকে আস্তে আস্তে তারা বুঝতে পারে। হ্যাঁ অনেকেই আবার ফোন দেয় যে ভাই আমার একটা পাখি এরকম, আমার কাছে একটা মেল আছে, একটা ফিমেল দেন আমাকে। তো আমি তখন তাকে ওইটা কনফার্ম করে আমি পাঠাই দিই। এই ক্ষেত্রে মূল্যটা কেমন এদের এখন বর্তমানে বাজারে? মূল্য অ্যাডাল্টগুলোর একরকম, আর আপনার দেখা যায় বাচ্চাগুলোর তো বয়স হিসাবে দাম হয়। আচ্ছা, তো কেমন মূল্য, মানে বাচ্চা থেকে একদম প্রাপ্তবয়স্ক পর্যন্ত কেমন মূল্যে এগুলো কেনা বেচা হচ্ছে? আপনার অ্যাডাল্টগুলা যে 6,000 টাকা 7,000 টাকাও পর্যন্ত, 8,000 টাকা পর্যন্ত শুনছি যে বিক্রি হয়। আচ্ছা, তো এভারেজ ধরা যায় যে 6,000 টাকাই অ্যাডাল্ট। আর আপনার বাচ্চার তো বয়স হিসাবে দেন যে 1 মাসের বাচ্চা তো 1,000 টাকা পার পিস, অর্থাৎ 2,000 টাকা জোড়া। 1 মাসের বাচ্চাগুলো নিয়ে যে লালন পালন করা যায় তখন কোনো সমস্যা হয় না? না সমস্যা হয় না। ওরা মোটামুটি 1 মাসের নিচে নিলেই, 1 মাসের নিচে নিলেই একটু সমস্যা।
মানে হয়তো আমার কাছে সমস্যা নাই, কিন্তু নতুন যারা থাকবে তাদের তো অনেক সমস্যা এগুলা। প্রথম দিকে তাদেরকে একটু বড় নেওয়াই ভালো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 1 মাসের নিচে না নেওয়াটাই ভালো। বুঝতে পারবে না তারা। না না না। আর যদি কেউ আগের এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটার হিসাবটা আলাদা। এক্সপিরিয়েন্স কিভাবে পাবে ভাই? এক্সপিরিয়েন্স হয়তো অনেকেই মোটামুটি 2-1 জন আমাকে ফোন দেয় যে ভাই আমার তো আছে, আমার এই সমস্যা, তো আমি পরামর্শের জন্য ফোন দেয়, তো আমি তাদের ভালো পরামর্শ দেই, তাতে বোঝা যায় যে 2-1 জনের কাছে হয়তো আছে, 2-1টা করে আছে। সেই ক্ষেত্রে আপনি তাদেরকে সৎ পরামর্শ দিয়ে সহযোগিতা করে থাকেন। আচ্ছা আচ্ছা। অনেকে ফোন দেয়, আমি আসলে কখনো বিরক্ত বোধ হই না, যে আসলে একজন পরামর্শ চাচ্ছে আমি দেই, এটা কোনো আমি বিরক্ত বোধ হই না। আচ্ছা। অনেকে তো এই পাখি দেখে চিন্তা করতে পারে যে আমি এই পাখিটা সংগ্রহ করব। আমারও যেরকম ভালো লাগতেছে, মনে হচ্ছে 2টা পাখি নিয়ে চলে যাই, লালন পালন করি, হয়তো আমার বেবিদেরকে দেই, ওরা লালন পালন করুক। তো এরকম ক্ষেত্রে কেউ যদি মনে করে আপনার কাছ থেকে 2টা পাখি সংগ্রহ করবে বা 2টা এই কালিমের বেবি সংগ্রহ করবে, তো আপনার সাথে কিভাবে তারা কন্ট্যাক্ট করতে পারে? তারা হয়তো আমার কন্ট্যাক্ট করা, তারা ফোন দিতে পারে, ফোনে কন্ট্যাক্ট করতে পারে। আপনি কি এখান থেকে সেল করেন? জি, সেল করি। ও এখানে আপনার আরো বর্তমানে কিছু পাখি অর্ডার আছে, তাদেরকে আজকেই পাঠাবো ইনশাল্লাহ। এটা কি কুরিয়ারে পাঠিয়ে দিবেন? না না না, কুরিয়ারে না, কুরিয়ারে তো অনেক লেট করে। আপনার দেখা যায় কোনো একদিন লেট করে, এটা জীবিত জিনিস, আমরা গাড়িতে পাঠাই দেই। আচ্ছা। মানে খুব দ্রুত, দেখা যায় যত দূরই হোক না কেন, ওই আপনার মানে খুব তাড়াতাড়ি পেয়ে যায় জিনিসটা, বাংলাদেশের যে প্রান্তে, হ্যাঁ যে প্রান্তই হোক। সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ ফোনে করা সম্ভব? জি জি জি, ফোনে। তো আপনার ফোন নাম্বারটা কাইন্ডলি আমার দর্শককে একটু দিয়ে। 01712 জি 85 55 38। আচ্ছা, ধন্যবাদ গোলাম রসুল ভাইয়া। তো আপনারা যারা কালিম পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, চমৎকার একটা পাখি, খুবই সুন্দর লাগলো দেখতে। শখের বসে যদি লালন পালন করতে চান, খাওয়া যাবে না কিন্তু, শখে লালন পালন করতে হবে। আমি তো প্রথমে ভাবছিলাম খাওয়া যাবে, তো যাই হোক, আপনারা যদি লালন পালন করতে চান, গোলাম রসুল ভাইয়ের সাথে যোগাযোগ করে, ওনার ফোন নাম্বার দেওয়া থাকলো, ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই কালিম পাখি সংগ্রহ করে নিতে পারবেন। আমাদেরকে তাহলে বলেন, ভবিষ্যতে এটা আপনি কতটুকু আশাবাদী, যেটা কি ফিউচারটা কেমন হতে পারে? ফিউচারটা আমি অলরেডি ভালো দেখতেছি। আচ্ছা, কেমন আলহামদুলিল্লাহ। হতে পারে বলতে কি, আমি অলরেডি ভালো দেখতেছি। আচ্ছা। আর আপনার পাখিগুলা তো মানে খাওয়া যায় না, পাখিগুলো খাওয়া যায়, বাট খাওয়ার চিন্তা ভাবনা কখনোই করা যাবে না, যেহেতু অনেক মূল্য এখন। হ্যাঁ অনেক মূল্য দিকটা না, আসলে শখের জিনিস, মানে আসলে এরা দেখা যায় একটু আঘাত পাইলে আমার খুব কষ্ট লাগে, আর সে একজন খাবে এটা তো আমি কখনো কল্পনাই করতে পারি না, এটা মানে ফিল করলে আমার খুব খারাপ লাগে। আর আপনার দর্শকরা আছে, অনেকেই ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই এত টাকা, মানে টাকা দেবো, পরে যদি পাখি না পাই, তো এই ক্ষেত্রে আসলে কি সমাধান দেবো? তখন আমি বলি যে ভাই আর ঠিক আছে, আপনি তাহলে আমার বাসায় আসেন, আর যেহেতু বিশ্বাসটা আসলে করতে পারতেছে না, বাসায় এসে নিয়ে যান, তো আপনার যে হবে তার থেকে প্রয়োজনে আমি আরো কিছু কম রাখবো, আপনি আমার বাসায় আসেন, আপনার চা নাস্তা মানে সবকিছুই আপনার জন্য আছে, সমস্যা নাই, আপনি আমাদের বাসায় এসে নিয়ে যান। আচ্ছা, তো সেই ক্ষেত্রে যারা আপনারা সরাসরি নিতে ইচ্ছুক, ভাইয়ের বাসায় চলে আসবেন, ভাইয়ের বাসায় চা নাস্তা করার ব্যবস্থা আছে, তো আপনারা এখানে দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। পাখিগুলো লালন পালন করতেছেন, এরা কি একটু আক্রমণাত্মক হয় নাকি যারা লালন পালন করে তাদের উপরে? না না, যারা লালন পালন করে তাদের উপরে কখনো আক্রমণাত্মক হয় না, কিন্তু কোন নতুন কোনো অতিথি এসে যদি পাখিগুলোকে ডিস্টার্ব করে, আচ্ছা, তখন তাদের উপর অনেক ক্ষিপ্ত হয়, অনেক রাগী হয় এবং ঠোকায় তাদের। ঠিক আছে, মানে তেমন ওইরকম কোনো ঠুকায় না, মানে তাদের অনেক ভয় দেখায়। ওরকম বড় ধরনের কোনো ক্ষতি না, বড় ধরনের কোনো ক্ষতি করে না, মানে ওরকম মারাত্মক আহত করে না, মারাত্মক কোনো আহত করে না। তবে এটা স্বাভাবিক যে কোনো প্রাণী নিজেদেরকে রক্ষা করার জন্য একটু আক্রমণাত্মক হয়। তবে কেউ যদি তাদের অনেক ভালোবাসা দেয়, আদর করে, তো ও আর কি তাদের সাথে অনেক মানে ভালো ব্যবহারটা আচরণ করে, ফ্রেন্ডলি আচরণই করে, ফ্রেন্ডলি আচরণ করে। আর আপনি যে এগুলোকে ছেড়ে লালন পালন করতেছেন, আমরা দেখলাম আপনার বাসায়, দেখলাম আশেপাশে কুকুর বিড়ালও ঘোরাঘুরি করে, তো ওরা আক্রমণ করে না? না, কুকুর বিড়াল এদেরকে স্যালুট দিয়ে চলে। জি জি জি, কুকুর বিড়াল এদের কখনোই ক্ষতি করার চেষ্টাও করে না। আচ্ছা আচ্ছা, কুকুর বিড়ালই আরো ভয় পায়, হ্যাঁ অবশ্যই, কারণ এরকম তো দেখতেছেন যে ওপেনলি আছে, এরকম থাকলে তো আসলে দেখতেন যে কুকুর বিড়াল চলে যাচ্ছে, নিয়ে চলে যায়, ওই কুকুর বিড়াল ওই সাহসটা নাই এদেরকে একটু আক্রমণ করার। আচ্ছা,
মানে এর একটা আক্রমণ করলে দেখা যায় যে একটা একটু দল বেঁধে সমস্যা হলে আক্রমণ দল শুরু করে। বেঁধে ওরা মানে সবাই ওর তার ইয়ে করে আর কি, আক্রমণ তার করে। মানে এরা অনেকটা দলবদ্ধ ভাবে থাকতে পছন্দ করে, দলবদ্ধ থাকতে পছন্দ করে। যে কোনো সমস্যা একসাথেই মোকাবেলা করতে। জি, সব একসাথেই মোকাবেলা সক্ষম। জি। আচ্ছা আচ্ছা। বিভিন্ন শ্রেণীর পেশার লোকজন ফোন দেয়, যেমন আমি তো একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, মানে আমার লেখাপড়া প্রায় শেষের দিকে। অনেক গার্মেন্টসের মালিকরাও আছে, ফোন দেয় এবং আমার থেকে পাখি সংগ্রহ করে, এবং অনেক বড় বড় সরকারি কর্মকর্তাও আছে, তারাও ফোন দেয়, মানে তাদের সাথে পরিচিত হয়ে আমার খুব ভালো লাগে এই জিনিসটা। আচ্ছা আচ্ছা, এই পাখি পালার জি সুবাদে। জি জি, পাখি পালার সময় অবশ্যই, অবশ্যই। মানে এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, যে অনেক বিভিন্ন শ্রেণী পেশার লোকের সাথে মানে কথা পরিচিত হওয়া যাচ্ছে। হই। আসলে পরিচিতির তো অনেক দাম, পরিচিতিটা আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে আর কি। আমরাও চাইবো আপনি আপনার সততা এবং একাগ্রতা এবং যেটা আপনি করে যাচ্ছেন এটাকে ভালোভাবে ধরে রাখেন। ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই আপনাকে আরও সফল কাম করবেন এবং সমাজে অনেক সম্মানের সাথে প্রতিষ্ঠিত জি করবেন। জি জি। সুপ্রিয় দর্শক, আজ এসেছিলাম পাবনা জেলার সুজানগরে উচ্চশিক্ষিত একজন কালিম পাখি খামারি মোহাম্মদ গোলাম রসুল ভাইয়ের খামারে। তিনি শখের বসে দুই একটি করে কালিম পাখি লালন পালন করতে করতে এখন বেশ কিছু কালিম পাখি লালন পালন করেন, পাশাপাশি তিনি এখান থেকে বিক্রিও করে থাকেন। তো আপনারা যারা কালিম পাখি লালন পালন করতে চাচ্ছেন তাদেরকে আমরা দেখালাম কিভাবে কালিম পাখি লালন পালন করতে হয়, কোথা থেকে সংগ্রহ করতে হয়, কালিম পাখির বাসস্থান, খাদ্য এবং ভবিষ্যৎ যে ব্যবসায়িক সাফল্য কালিম পাখি লালন পালনের মাধ্যমে কতটা সম্ভব সেই বিষয়টাও জানার চেষ্টা করলাম এবং আপনাদেরকেও জানালাম। তো আশা করি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো প্রতিবেদন নিয়ে, অন্য কোনো খামারে, অন্য কারো সফলতার গল্প নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন আর বিডি গ্রাম বাংলা চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।